অবন্তিতে করিয়া আমি বাস, অতীব দরিদ্র আমি ভিক্ষা মাত্র আস। ভিক্ষা করে লয়ে যায় যাহা পায় ঘরে, তাহাতে উভয়ে পেট কবু নাই ভরে। ইহা শুনে দ্বিজ কয় প্রভু নারায়ণ, আমি হই শুনে দ্বিজ সত্যনারায়ণ। আমারে পুজিলে হয় দুঃখ বিমোচন, যজ্ঞ আদি তপ জপে নাহি প্রয়োজন। ভক্তি করে মনে পুজে দুঃখ হবে নাশ, অভক্তি পুজিলে হয় কার সর্বনাশ। দ্বিজ বলে তুমি যদি দেবনারায়ণ, দেখাইলে তব রূপ প্রীত হবে মন। নারায়ণ নিজ রূপ করিল ধারণ, জন্মার্জিত পুণ্য ফলে দেখিল ব্রাহ্মণ। ইন্দ্রাদি দেবগণে ধারণ নাই পাই, সে পদ দেখিল দ্বিজ অমনি হেলাই। শঙ্খ চক্র গদা পদ্ম চতুর্ভুজধারী, কোটি দেশে পিতাম্বর যায় বলিহারি। ভাবে গদ গদ দ্বিজ নেত্র অশ্রু ঝরে, অচেতন হইয়া পড়ে ভূমির উপরে। চেতন পাইয়া দ্বিজ ধরিল চরণ, কিবা গুণ দেখি প্রভু দিলা দর্শন। মৃদুহাস্য করি কন প্রভু নারায়ণ, অবতীর্ণ ধরণীতে জীবের কারণ। কলির জীবের লাগি কান্দে মোর প্রাণ, সত্যনারায়ণ রূপ তাই দেখিলে ব্রাহ্মণ। যাগ যজ্ঞ ক্রিয়াহীন দেখি কলিকাল, পুজিতে আমার নাহি কিছুই জঞ্জাল। কাষ্ঠস্থানে শুভ্র বস্ত্র করি আচ্ছাদন, চারিপাশে পুষ্পমাল্য করিবে রচন। রাখিবে গুবাক পান তাহার উপরে, ধূপ দীপ নৈবেদ্য দিন আড়া থরে থরে। যতন করিয়া নানা উপাচার দিবে, দুগ্ধ গুড়াটা আনি তাহাতে মিশাবে। কুটুম্বাদি সহযোগে গলে বস্ত্র দিয়া, পূজা অন্তে ভক্তি ভরে পাঁচালে শুনিয়া। তারপর প্রসাদ খাইবে যত্ন করি, অশান্তি অরিষ্ট ব্যাধি যাবে সব ছাড়ি। এত বলে নারায়ণ হন দর্শন, মহা আনন্দে গেল দ্বিজ ভিক্ষার কারণ। পঞ্চগড়ে ঘুরে দ্বিজ ভিক্ষা বহু পেল, গৃহে আসে ব্রাহ্মণকে সকলে বলিল। ভিক্ষা লব্ধ যিনি সেই অগ্রভাগ লহি, সত্যদেব পুজো দ্বিজ ভক্তি করিয়ে। সেই মতো আজ্ঞা দিলা সত্যনারায়ণ, প্রতি পূর্ণিমাতে পুজো দরিদ্র ব্রাহ্মণ। তাহাতে ধনে জনে বাড়ে বহুতর, অবন্তিত রাজা হইল ভিক্ষু দ্বিজ বর। একদিন যত কাঠুরিয়া কাষ্ঠ লই, দ্বিজের ভবনে যায় তৃষ্ণাযুক্ত হয়ে। কাঠুরিয়া গণ হেন ঐশ্বর্য দেখিল, ভিক্ষু দ্বিজ দেখি বিস্ময় মানিল। ভক্তি সহকারে দ্বিজ জিজ্ঞাসা করিল, তাহা শুনি দ্বিজ বর সমস্ত বলিল। প্রসাদ লইয়া চলে কাষ্ঠবিচি বাড়ি, চতুর্গুণ লভ্য তারা করিল সত্তরে। পূজার সামগ্রী তারা লই যত্ন করি, সত্যদেব পুজো তারা প্রতি ঘরে ঘরে। কাঠুরিয়া গণ পুজো প্রতি পূর্ণিমাতে, সদানন্দ সদাগর যায় সেই পথে। পূজা দেখি সাঁওতালে যায় দাঁড় দেশে, কাঠুরিয়া গণে কহে সুমধুর ভাষে। কার পূজা কর সবে কিবা ফল তার, কাঠুরিয়া গণে তাহে কহিল বিস্তার। সাধু বলে আপটু নাহি অন্যথা, এত বলে গেল সাধু অঙ্গীকার করি। যথাকালে জন্মে কন্যা পরমা সুন্দরী, শশীকলা সমকন্যা দিনে দিনে বাড়ে। বিবাহ কাল উপনীত হলো তারপরে, রূপবান সুকত নামের সদাগর। তারা কন্যা টানিলেন করি সমাদর, অল্পকালে সুকতর মরে পিতা মাতা। পুত্র স্নেহে নিজ গৃহী রাখলে জামাতা, কতকাল পরে সাধু সাজাইল করি। জামাতা সহিত অতি তাড়াতাড়ি, জামাতা সহিত যায় বাহির আগে রথি। সত্যনারায়ণ পূজা কথা হইল বিষ্ণু দিন, দৈবে নিবত তাহা কি করে খণ্ডন।